তুমি হেমন্ত হয়ে এসে দাঁড়াও, শীতের কুয়াশায় মেখে যেন হঠাৎ চলে আসো একটা নিঃশব্দ বিকেলের গোপন পথে। আমার সরল মনে তোমার ছায়া পড়লে এক নরম শান্তি নেমে আসতো। তুমি ছিলে আমার জীবনের আধো আন্ধারের ভিতর একটু উষ্ণ আলো। সকাল থেকে দুপুর পর্যন্ত ক্লান্ত হয়ে থাকা দিনগুলো তোমার নামেই বয়ে যেত ধীর নদীর স্রোতের মতো। তোমার সামনে বসে আমি কেমন যেন দিবা স্বপ্ন, চোখে চোখ পড়তে দিই না, ভয় তুমি ধরে ফেলো। যেতে দিও না এই সময়, তোমার চুলের বাঁধনে আটকে রাখো। তোমার চোখের গভীরে হারিয়ে যাই, শ্বাসের উষ্ণতায় প্রেমেরই সুর, আর ঠোঁটের আলপনায় নামে শিহরণ। আধারও সঙ্গী হয় ভালোবাসার। কি হইছে? না কিছু না। প্রেম তখনও আধা পাকা, ভালোবাসার পথে লুকিয়েছিল বন্ধুত্বের কাঁটা। তারপরেও একদিন ফুল হাতে দাঁড়িয়ে গিয়েছিলাম তোমার সামনে, ভাবলাম আজ বলেই দিব সব কিছু। কিন্তু হাওয়া ছিল সেদিন অন্যরকম। তোমার চোখে উঠেছিল ঝড়ের মতো রাগ। আর ইউ ইনসেন? হোয়াট দ্য হেল ইজ দিস? তুই আমার চোখের সামনে থেকে যা, তুই আমার সামনে আর কোনোদিন আসবি না। আমি শুধু দেখলাম তোমার চলে যাওয়া, আর দেখলাম একাকিত্ব কিভাবে ধীরে ধীরে নেমে এলো আমার উপর, শীতল তুষার সম ভার নিয়ে। সুখের পাখিরা সুখ খুঁজে পেল, আর দুঃখের পাখিরা দুঃখ। আমি যে কার কোন দলেতে পড়েছি জানি না তা। মহামায়ার এক মানুষ তুমি, তোমাতেই পড়েছি ধরা। কল্পনায় আসো তুমি, আর বাস্তবতায় আসে শূন্যতা। কল্পনা আর বাস্তবতার বেড়াজালে জিতে যায় হতাশা। শরতের পর হেমন্ত আসছে, ঠান্ডা হাওয়ায় তার বিষ মাখা। শিউলির সুবাস দায় নেবে কি একলা ঝরে পড়া শুকনো পাতার? পুনর্জন্ম হয় তাহারও। বসন্তে ভাগ্য রঙিন করে আঁকা আমার পুনর্জন্ম আর হবে না। আলবিদা। শেষবার বলছি, এসো তুমি, এসো হেমন্তের হিম নরম আলো হয়ে, এসো শিউলি গুজুলি তোমার বাঁধনহীন কালো চুলে। সময় থেমে গেলেও মনটা খোলা রেখেছি আজও, এই নিস্তব্ধ বিকেলের মতো নরম নীরব কুয়াশার গভীর আশায়।